হ্যালো বন্ধুরা, রিসেন্টলি তোমাদের ফোনে হয়তো এই ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম এসেছে। আর আমি কয়েকদিন আগে আর কি এই ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম নিয়ে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম। তখনও কিন্তু সরকারের তরফ থেকে এরকম কিছু কভার করার ফোনে আর কি এই ইমার্জেন্সি অ্যালার্টের এই মেসেজটা পাঠানোর চেষ্টা করা হয়েছিল। এবার সবার ফোনে হয়তো যায়নি বা কেউ কিছু কিছু ব্যক্তির ফোনে গেছে। এই রিসেন্ট যে অ্যালার্ট সিস্টেমটা এই অ্যালার্ট সিস্টেমটার মাধ্যমে সরকার চেষ্টা করেছে ম্যাক্সিমাম লোক সবার ফোনেই এটা যাতে পাঠানো যায়। সেই নিয়ে অনেকের ফোনে হয়তো পরপর দুইবার এরকম অ্যালার্ট সিস্টেম ঢুকেছে, ঠিক আছে, এরকম মেসেজ ঢুকেছে। আর এটা ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই। আগেও বলেছি, এখনও বলছি, এটা সরকারের তরফ থেকে সরকারের যে টেলিকমিউনিকেশন বিভাগের সেলফ ব্রডকাস্টিং সিস্টেমের মাধ্যমে পাঠানো একটা নমুনা পরীক্ষার বার্তা এটা, ঠিক আছে। এই সিস্টেমের এই দেখো এখানে লেখাই রয়েছে যে দয়া করে এই বার্তাটিকে উপেক্ষা করুন, কারণ আপনার পক্ষ থেকে কোনো পদক্ষেপের প্রয়োজন নেই। এইটা নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো দরকার নেই, তোমার কোনো পদক্ষেপ নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই বার্তাটি জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ দ্বারা প্রয়োগ করা প্যান ইন্ডিয়া এমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে। এটির লক্ষ্য কি? এটির লক্ষ্য হলো গিয়ে জনসাধারণের নিরাপত্তা বৃদ্ধি করা এবং জরুরি পরিস্থিতিতে সময় মতো সতর্কতা প্রদান করা। এটা হলো কি এর লক্ষ্য। টাইম দেওয়া রয়েছে, কত টাইমে ঢুকেছে এই অ্যালার্ট সিস্টেমটা। আমার ফোনে দুইবার পরপর ঢুকেছে। এরকম অনেকের ফোনে এরকম গেছে, আবার হয়তো এরকম হতে পারে কারোর ফোনে আর কি যায়নি। ঠিক আছে, তোমরা কমেন্ট করে জানাও তোমাদের ফোনে গিয়েছে কি যায়নি। ঠিক আছে, ঘাবড়ানোর কোনো দরকার নেই, কারণ সরকার চাচ্ছে যে পরবর্তীতে ধরো কোনো একটা এমার্জেন্সি সিচুয়েশান আসলো, ঠিক আছে, আমাদের ভারতের উপরে, তখন যাতে সরকার সেই ইনফরমেশানটা প্রত্যেক সাধারণ মানুষের কাছে, এখন তো ঘরে ঘরে ফোন, সেটা যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারে, সেই জন্যে এই সিস্টেমটা টেস্ট করা হচ্ছে টেলিকমিউনিকেশনের তরফ থেকে, সরকারের সাথে যুক্ত আছে। ঠিক আছে, এই নিয়ে ঘাবড়ানোর কোনো দরকার নেই। আশা করি সব ক্লিয়ার হয়ে গেছে। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য এটুকুই। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।